হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। মামনির ডেলি লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ডেলি ব্লগ দিচ্ছি না, দিচ্ছি হলো আমার এই যে রেফ্রিজারেটর মানে ফ্রিজ পরিষ্কার করার ব্লগ। ফ্রিজটা অনেক নোংরা হয়ে গেছে। কালকে 2 দিন ধরে ভাবছি ফ্রিজ পরিষ্কার করবো, কিন্তু করা হয়ে উঠছে না। তো আজকে ফ্রিজটা পরিষ্কার করবো, ফাইনালি ডিসিশন নেওয়া শেষ। আর দেখো কত আইসক্রিম পড়ে আছে। ফ্রিজটাকে তোমাকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ফ্রিজের এই যে উপর পাটটা, এই যে আইসক্রিম পরে কি পোকামাকড় দিয়ে এই যে নোংরা হয়ে পড়ে আছে ফ্রিজটা। এই দেখো, এগুলো আজকে ক্লিনিং চলবে। এই যেটা হলো উপরের পাটটা, তারপর নিচের সেকশনটা দেখাচ্ছি। এই যে দেখো, এই দুটো খুলে রাখা হয়েছে আর কি। এই যে ডোরের দরজার এই যেগুলো নোংরা হয়ে আছে, এই দেখো কি পোকা মাকড় পরে। এই যে তরকারি রাখার জায়গাটা। এই ফ্রিজ সম্পূর্ণ ক্লিনিং চলবে। তো তোমরা আমার ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আমি কি করে ফ্রিজ পরিষ্কার করি। তো নো স্কিপ করে তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে কলিং নিয়ে নিয়েছি, কলিং দিয়ে আগে উপরে একটা পাটটা পরিষ্কার করে নেব। আর এটা হলো রুমাল। পড়ে গেল কলিং। সাদা কি একটা হয়েছে না। দাঁড়া, অনেক খুলি। কি খোলা আছে। বালতিতে একটু সার্ফের জল এই যেগুলো নিয়েছি, রুমালটা ভিজিয়ে এখানে দিয়েছি সার্ফ আর সার্ফের জল। এখানে যে সম্পূর্ণটা ভালো করে মুছে নেব। তোমরা দেখো, এই সার্ফের জল দিয়ে ভিতরটা ভালো করে মুছে নেব। এগুলো কিছুদিন আগেই পরিষ্কার করা হয়েছিল, সেই কারণে এগুলোতে এত নোংরা নেই। তাই এগুলো খুলিনি আমি। ওই দুটো পার্ট বেশি নোংরা হয়ে গেছিলো, তাই খুললাম। এই যে সার্ফের জল ভিজেটা দিয়ে রুমাল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখো
তরকারি দেখাই, এটা ধুয়ে আনতে হবে, বাথরুমে ধুয়ে সার্ফের জল দিয়ে এটা ভালো করে পরিষ্কার করে দেবো। আর দেখো এখানে কত নোংরা ডাকি হয়ে আছে, এটা ক্লিন করবো এখন, সার্ফের জল দিয়ে ক্লিন করবো। করলো এই যে এই পাটগুলো দেখো নোংরা হয়ে যায়, এইগুলো আমি খুলবো না, আমি এইভাবে রুমাল ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই যে কালো কালো হয়ে গেছে জায়গাগুলো, রবারগুলো এই যে ভিতরে, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এবার চলে যাবো এই যে থার্ড পার্টে। এই জায়গাটা দেখো কিসের দাগ ভরে আছে, উঠছে না, এই যে হলুদ রঙের, এটা আমি স্কচ ব্রাইট নিয়ে আসবো, স্কচ ব্রাইট দিয়ে ঘষে তুলবো এই যে জায়গাটা, এই যে হলুদ স্পট, এটা আমি স্কচ ব্রাইট নিয়ে আসবো। দেখো স্কচ ব্রাইটের মধ্যে একটু ভীম সাবান আর কি, বাসন মাজার, ওটা নিয়ে আসলাম। এটা এই যে এই জায়গাটা দিব, ঘষে উঠাবো, ঘষে ঘষে উঠাবো। মনে হয় তরকারির দাগ, চাটনি রাখছিলাম একদিন ফ্রিজে, ওই দাগটা মনে হচ্ছে, তো দেখি উঠে কি উঠে না, নাহলে লেবু দিয়ে পরে করবো। একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিই। মনে হচ্ছে উঠে গেছে, দেখো উঠে গেল, স্কচ ব্রাইট দিয়ে ভীম সাবান দিয়ে উঠে গেল দাগটা। এবার উপরের পাট, এই যে এবার 3 নম্বর পাট।
দেখো যা হলুদ স্পট ছিল আমি স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষে নিলাম। এখন এই যে সার্ফের জলের দিয়ে পোছা দিয়ে মুছে নিচ্ছি রুমালটা দিয়ে। আর হোগা উপরের পাট, এখন হবে উপরের পাট। তো দেখো এই যে কত নোংরা, ক্লিন করবো এখন সব। দেখো কত নোংরা। এই যে সার্ফের জল নিয়ে নিয়েছি রুমালে। ফ্রিজটা কিন্তু কালকের থেকে বন্ধ আছে, তোমাদেরকে তো বলিনি, এখন বললাম। কালকের থেকে সুইচটা বন্ধ করে দিয়ে ফ্রিজটাকে ফাঁকা করে রাখছি, কালকে রাত্রের থেকে আর কি। তাহলে কি এই যে গরমে এই ফ্রিজটা ঘেমে ঘেমে এই যে নোংরাগুলো সামনের দিকে চলে আসে, সেই কারণে। এই যে বাইরে ভেতরের নোংরাগুলো দেখো বাইরে চলে আসছে, এই যে এই রুমালে দেখো কতটা কালো কালো নোংরাগুলো। আমি কিন্তু দুইবার করে মুছে নিচ্ছি, একবার করে প্রথমবার মুছে নিচ্ছি, তারপরে করে আরেকবার সার্ফে ভিজিয়ে আরেকবার করে দিচ্ছি। তো যত নোংরা আছে আর কি সব ক্লিন হচ্ছে। এটা তো দেখো ওই যে বরফ রাখার জায়গাটা। দেখো রবারগুলো কি নোংরা হয়ে যায়, এই যে এই যে রবারগুলো।
ফ্রিজের এটা নোংরা হয়ে যাচ্ছে, এই যে সার্ফের জল আর এই যে স্কচ বাইট দিয়ে ধুয়ে যাচ্ছে। আর এই দুটো নোংরা হয়েছে, এই দুটো ধুয়ে ভালো করে। আর ওগুলো নোংরা হয়নি অতটা, তাই আর বের করলাম না আজকে, পরিষ্কার আছে আর কি, সার্ফের জল দিয়ে পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এটা মাজা হয়ে গেছে, এটা ধুয়ে নিয়ে আসি আমি বাথরুম থেকে। দেখা একটু দেখা ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, দেখো একদম ঝা চকচকে হয়ে গেছে। এই যে দেখো, এই যে তরকারি রাখার জায়গাটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো যা গোবর হয়েছিল আমার ফ্রিজটা আজকে ক্লিন হলো, পরিষ্কার চকচকে হয়ে গেছে একদম নতুনের মতো। দেখো ডোরটা দেখো, এবার উপরেরটা দেখো, মাত্রই অন করলাম ফ্রিজটা, সারাদিন তো অফই ছিল যখন পরিষ্কার করছিলাম, তার আগের দিন কালকে রাত্রেই ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম আর কি সুইচ। তো এই দেখো ফাইনাল লুক, দেখতে পাচ্ছ ফ্রিজ কত চকচকে হয়ে গেছে আমার। এই যে এই দেখো নিচের পাটটা সম্পূর্ণটা দেখো কত চকচকে হয়ে গেছে। তো চলো আজকের ব্লগ আমার এই পর্যন্তই ফ্রিজ পরিষ্কারের। তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও দেখে একটা করে লাইক করে দিও, এইভাবে আমার পাশে থেকো। তো চলো টাটা আর গুড নাইট।